চিকিৎসা নিয়ে সুস্থ হতে গিয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে উল্টো অন্ধকার নেমে এসেছে করমণ্ডল এক্সপ্রেসের হাজারো যাত্রীর জীবনে। ভারতের ওড়িশায় ট্রেন দুর্ঘটনা থেকে যারা বেঁচে ফিরেছেন তারাও ভুলতে পারছেন না দুঃসহ সেই স্মৃতি। এদিকে উদ্ধার কাজ থেকে শুরু করে রক্ত দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন বহু স্থানীয়। আশা ছিল চেন্নাইয়ে উন্নত চিকিৎসা নিয়ে পুরোপুরি সুস্থ হয়ে পরিবার স্বজনদের সাথে ভালোভাবে কাটিয়ে দেবেন বাকি জীবন, কিন্তু মুহূর্তের দুর্ঘটনায় সেই আশার গুড়েবালি। করমণ্ডল এক্সপ্রেসের হাজারো যাত্রীর জীবনে নেমে এসেছে অন্ধকার। এমনই একজন কলকাতার পূর্ব মেদিনীপুরের বাসিন্দা সুব্রত পাল। স্ত্রী আর সন্তানকে নিয়ে শুক্রবার রওনা হন চেন্নাইয়ের উদ্দেশ্যে। উড়িষ্যার ট্রেন দুর্ঘটনায় প্রাণে বাঁচলেও দুঃসহস্রের স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে সুব্রতকে। ট্রেন এক ঝাঁকুনি দিয়া হঠাৎ ঝাঁকুনি দিয়ে ওঠে ট্রেন। এরপর আর কিছুই দেখতে পাইনি, কারণ পুরো বগি ধোঁয়ায় ছেয়ে যায়। চারিদিকে শুধু চিৎকার শুনছিলাম। প্রায় ৪৫ মিনিট পর স্থানীয় একজন আমাদেরকে উদ্ধার করে। উদ্ধার কিয়া ট্রেন তো পাল্টি হয়ে গয়া। দুর্ঘটনার পর ধ্বংসস্তূপ থেকে নিজের ভাই ও একটি শিশুকে জীবিত উদ্ধারের বর্ণনা দিচ্ছিলেন ঋত্বিক কুমার। আমার ভাই ট্রেনে বসেছিল আর আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম। বগি উল্টে গেলে আমি পড়ে যাই, কিন্তু আমার ভাই ভেতরে চাপা পড়ে। পরে তাকে ও আরেকটি ছোট মেয়েকেও উদ্ধার করি। ঋতিকের মতো উদ্ধার কাজে হাত বাড়ান আরো অনেকেই। ছিলেন তৃতীয় লিঙ্গের মানুষেরাও। আমি মার্কেটে ছিলাম। বিকট শব্দ শোনার পরপরই দৌড়ে এসে দেখি ট্রেন উল্টে আছে। অনেক মানুষ ভেতরে আটকা, তাদেরকে বের করে আনে। আমি পাশের গ্রামে থাকি। এখানে এসে দেখি অনেকেই আহত। ছোট একটি শিশু তার মৃত বাবা মায়ের পাশে কাঁদছে। কিছুক্ষণ পর সেও মারা যায়। যারা পানির জন্য হাহাকার করছিল তাদের পানি দিয়ে সহায়তা করি। আহতদের রক্ত দিয়ে পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রা। দুর্ঘটনায় আহত অনেকের রক্ত প্রয়োজন। আমাদের সংগঠনের 23 জন লোক স্বেচ্ছায় রক্ত দিতে এসেছে। যদি তাদের প্রাণ বাঁচে, এর চেয়ে খুশির আর কি হতে পারে। দুর্ঘটনার সময় আমি কাছেই ছিলাম। স্থানীয়রা উদ্ধারে অনেক সহায়তা করেছে। আমি এসেছি রক্ত দিতে। চিকিৎসার জন্য বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে চেন্নাই যাওয়া বেশিরভাগ মানুষই করমণ্ডল এক্সপ্রেস ট্রেন ব্যবহার করেন। সায়রা খান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।